নমস্কার, মমি কুক ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকে রান্না। আজকে আমি বানাবো ফুলের পায়েস। তো ফুলটা হচ্ছে নারকেলের ফুল। পায়েস তো আমরা সবাই খেয়ে থাকি, সিমইয়ের পায়েস খেয়ে থাকি, গোবিন্দভোগ চালের পায়েস দিয়ে থাকি, ভগবানকে নিবেদন করে থাকি আমরা। তো এবার লক্ষ্মী পুজোর সময় একটু অন্যরকম ঠাকুরকে পায়েস করে দেব। তো নারকেলের ফুল দিয়ে পায়েস করব। তো কিভাবে করব? তো দেখো, নারকেলের ফুলটা আমি দেখতে পাচ্ছ তোমরা। তো এটাকে আমি তুলে আগে ছোট ছোট করে কুচিয়ে কেটে নিচ্ছি। তো ফুলটা নারকেলের থেকে আমি বের করে নিয়েছি। এবার এটাকে আমি ছোট ছোট করে কেটে নেব। লাউয়ের পায়েসও তোমরা অনেকেই খেয়েছো বা বানিয়েছো। এটা একদমই অভিনব হবে, আশা করি তোমাদের খুব পছন্দ হবে। তোমরা ভিডিওটা স্কিপ করো না, পুরোটা দেখো তোমরা। গ্যাসটা ধরিয়ে আমি একটা প্যান বসিয়ে দিলাম। প্যানের মধ্যে আমি এই কুচিয়ে রাখা ফুলটা দিয়ে দেব। হালকা করে একটুখানি ভেজে নেব আমি। ভাজার সময় একদম অল্প পরিমাণে আমি একটু ঘি দিয়ে দিলাম। তোমাদের ফুলটা যতটা হবে তোমরা সেই পরিমাণে ঘি দুধটা তোমরা সেইভাবেই তোমরা দিও। যেহেতু আমার একটা ফুল, এই জন্য আমি অল্প করে ঘি দিলাম। ফুলটা আমার ভাজা ভাজা করে করা হয়ে গেছে। আমি অল্প করেই ভাজা করলাম, একদম লাল লাল আমি করলাম না। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো দুধ। দুটো এলাচের টুকরো দিয়ে দেবো আমি। একটু ঘন হতে দেবো। দুধটা আমার ঘন হয়ে গেছে, একদম ক্ষীরের মতন হয়ে গেছে। এর মধ্যে আমি এবার দিয়ে দেবো কনডেন্স মিল্ক। এটা দিলে পরে টেস্টটা খুব ভালো আসবে। যেহেতু কনডেন্স মিল্কের মধ্যে এটা খুব মিষ্টি হয়, এই জন্য আমি এক্সট্রা করে আর মিষ্টি দিলাম না। পায়েসটা মোটামুটি আমাদের একদমই হয়ে এসছে। নামাবার আগে আমি একদম অল্প করে হাফ চামচ এর মধ্যে গোলাপ জল দিয়ে দিলাম। পায়েসটা আমার একদম রেডি হয়ে গেছে। এবার আমি সার্ভ করব। এবারের লক্ষ্মী পূজায় তোমরা গোবিন্দভোগ চালের পায়েস বা সিমইয়ের পায়েসের সাথে সাথে তোমরা এই ফুলের পায়েসেও কিন্তু তোমরা ভগবানকে করে দিতে পারো। আশা করি তোমাদের ভিডিওটা খুব পছন্দ হবে। এই একদমই ইউনিক রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানিও। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক ও একটা শেয়ার করে দিও। আর তুমি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকো তাহলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থেকো।